ডিম নষ্ট হয়ে যাওয়ার পর ফের আবার ডিম পারলো। এটা হলো আমার ছোট্ট সেটআপ। ডিটেলস ভিডিও কিন্তু অবশ্যই আসবে। হাই এভরিওয়ান, আমি সন্দীপ। মাই ওদের দেখাশোনা করে। মা সকাল সকাল ওদের খেতে দিচ্ছিল, আর সকালের খাবারে থাকে ছোলা। আর ছোলাগুলো ভেঙে ভেঙে দিচ্ছিল। লাভবারগুলো এত বিচ্ছু যে ওরা ভেঙে না দিলে খাবেই না। আর ছোলার সাথে দিচ্ছিল সানফ্লাওয়ার বীজ। এগুলো কিন্তু ওরা সবাই খুব খেতে ভালোবাসে। মা ওদের খাবার দেওয়ার পাশাপাশি ওদের পরিষ্কারও করে দিচ্ছিল। আর সব থেকে বড় খুশির খবরটা তোমাদের সাথে ভাগ করে নিলাম। ল্যাভেন্ডার আমাদের ডিম পেড়েছে। তোমরা জানতে ব্লু অফলাইনের গিন্নি মারা গেছে, তাই ল্যাভেন্ডারটাকে নতুনই আনা হয়েছিল। আমি তো খুব এক্সাইটেড। আমাদের পাখিদের মধ্যে সব থেকে ভীতু হচ্ছে মুটিয়ার বাতাসা। তিনি বাইরে থাকলেও উনি তো ভিতর দিয়ে বেরোবেই না। মা তারপরে ককাটেলগুলোকে খেতে দিল। মিমিকে দেখো তোর খাওয়া দাওয়া করছে। মাইলোকে দেখো ঝগড়া করে রাগ করে উপরে বসে রয়েছে। এই যে আমাদের মহারানী টুকটুকি, এনার সাথে না সময় কাটালে না খেলা করলে এনার হয়ে যায় রাগ। তাই ওনাকে তোমরা জানো ডাইলুরের ডিমগুলো নষ্ট হয়ে গেছিল, আবার ফের ওরা ডিম পেরেছে। আর তার পাশাপাশি ম্যাঙ্গো ট্যাঙ্গোকে রেস্টে দেওয়া হয়েছে। এইটা হলো টুকটুকির বাবা মা। দেখো কেমন রাগ দেখাচ্ছে আমায়। আমাদের ফ্রিঞ্জের একটা ছোট্ট কলোনি আছে, তাদের অ্যাক্টিভিটি তোমাদের সাথে তুলে ধরলাম। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।